এখানে কি লবস্টার পাওয়া যায়? আছে, ক্র্যাবস পাওয়া যায়? হ্যাঁ আছে, পাওয়া যায়, আছে। আচ্ছা, প্রাইস কেমন পড়বে? প্রাইস হলো লবস্টার হলো 2000 টাকা, কাঁচা হলো 2 পিস 500 টাকা। আপনার ঠিকানাটা দিয়ে দিবেন প্লিজ আমাকে। এটা হলো ইনানিবিস কেবি হোটেল। ইনানিবিস কেবি হোটেল, অবশ্যই আসলে এখানে ভিজিট করবেন। साधो अच्छा साधो याला ते बनायला এটা তো কন্ট্রোলার আর এটা হচ্ছে এমআইবি আজে ময়দা এখানে বেসন ইউজ করা হয় না। তুমি মাছের মশলা দিলে কালারটা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যাচ্ছে। হ্যাঁ বুঝছেন, এটা দেওয়ার কারণ হচ্ছে লটের চারটা কি হয়ে জানেন, পাইজা যায় না, মানে যখন রান্না করবো তখন চেড়ে যায়। আপনার এভাবে সোজা রাখার জন্য এটা সোজা থাকবে। কি ওই তাই পাতা, তাই পাতা লেমন গ্রাস এটা না, পুরো পানি দেবো, পানি দিয়ে লেগে দিই না
দেখবো না আমরা ডিনার কেনে ভিআইপিতে যেটা সাদা হবে না এখানে ওইটা ভালো এই জন্য এখানে একেবারে দেশি স্টাইলের সুন্দর করে লবস্টারটা আমার শেষ ট্রাই করা এটা সাইড করে রাখবো এখন আমি ট্রাই করবো ক্র্যাবটা ক্রিমি ক্রিমি একটা ভাব আছে লোটটা ফ্রাই বেস্ট